রাধে শ্যাম, রাধে রাধে, জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ পঞ্চপঞ্চাশত অধ্যায় পদ্যুন্নের জন্ম। কাল আমার শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল, আলোচনা করছিলাম। আজ আমরা শ্রীকৃষ্ণের প্রথম সন্তান পদ্যুন্নের জন্ম কথা নিয়ে আলোচনা করব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্ববানুসুতাং দেবী পরমামি হরিপ্রিয়। পতিত পাবন প্রভু মদন গোপাল, পতিত পাবন প্রভু মদন গোপাল। জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল, জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। পতিত পাবন প্রভু মদন গোপাল, শ্রী গোবিন্দ গোপীনাথ, তুমি অনাথের নাথ। দয়া কর প্রভু এই অদমেরে। সংসার সাগর গুরে পড়িয়াছি এইবারে, আমি সংসার সাগর গুরে পড়িয়াছি এইবারে। কৃপা দূরে বান্দিল মুরে, পতিত পাবন প্রভু মদন গোপাল। অদম চণ্ডাল আমি, দয়ার ঠাকুর তুমি। অদম চণ্ডাল আমি, দয়ার ঠাকুর তুমি। শুনিয়াছি বৈষ্ণবের মুখে, এই বড় বরষা মনে আমার, এই বড় বরষা মনে। লইয়া ফেল বৃন্দাবনে, এই বড় বরষা মনে। লইয়া ফেল বৃন্দাবনে। বংশীবট যেন দেখি সুখে, পতিত পাবন প্রভু মদন গোপাল। কৃপা করি আগো সুরে, কৃপা করি আগো সারি। ল মুরে কেশদরি, কৃপা করি আগো সরি। ল মুরে কেশদরি। সিদ্ধমুনা দেওপদ ছায়া, পতিত পাবন প্রভু মদন গোপাল। আমার অনেক দিনের আশা, নয় যেন নৈরাশ। অনেক দিনের আশা, নয় যেন নৈরাশ। দয়া কর না কর মায়া প্রভু গো, পতিত পাবন প্রভু মদন গোপাল। অনিত্যয়ে দেহ ধরি আমি, অনিত্যয়ে দেহ ধরি। আপন আপন করি, অনিত্যয়ে দেহ ধরি। আপন আপন করি, পাছে পাছে সমনের বয়। পতিত পাবন প্রভু মদন গোপাল। নরোত্তম দাস বনে প্রাণ কান্দে রাত্রি দিনে। নরোত্তম দাস বনে আমার প্রাণ কান্দে রাত্রি দিনে। পাছে ব্রজ প্রাপ্তি নাই হয়, পতিত পাবন প্রভু মদন গোপাল। পতিত পাবন প্রভু মদন গোপাল। হরি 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 হেন, হরি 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 হেন দিন হইবে আমার। দু অঙ্গ পর শিব, দু অঙ্গ নিরখিব। সেবন করিব দুহাকার, পতিত পাবন প্রভু মদন গোপাল। ললিতা বিশকা সঙ্গে সেবন করিব রঙ্গে, আমি ললিতা বিশকা সঙ্গে সেবন করিব রঙ্গে। মালা গাতি দিব নানা ফুলে, পতিত পাবন প্রভু মদন গোপাল। কনক সম্পট করি কর্পূল তাম্বুল পুরি, যোগাইব অদর যুগলে
পতিত পাবন প্রভু মদন গোপাল। রাধা কৃষ্ণ বৃন্দাবন, রাধা কৃষ্ণ বৃন্দাবন, এয় মোর প্রাণদন। রাধা কৃষ্ণ বৃন্দাবন, এয় মোর প্রাণদন। তোমা বিনা অন্য নাহি তাই, পতিত পাবন প্রভু মদন গোপাল। জয় পতিত পাবন, দেহ মোরে এই অদন। জয় পতিত পাবন, দেহ মোরে এই অদন। তোমা বিনা অন্য নাই তার, পতিত পাবন প্রভু মদন গোপাল। শ্রী গুরু করুণা সিন্ধু, অদম জনার বন্ধু। শ্রী গুরু পরম বন্ধু, অদম জনার বন্ধু। লোকনাথ লোকেন জীবন, পতিত পাবন প্রভু মদন গোপাল। হাহা হাহা প্রভু দয়া কর, হাহা হা প্রভু কর দয়া, দেহ মোরে পদ ছায়া। হাহা হাহা প্রভু কর দয়া, দেহ মোরে পদ ছায়া। নরোত্তম লইল শরণ, পতিত পাবন প্রভু মদন গোপাল। জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। পদ্মুন্যের জন্মকথা করিব বিবরণ। সুখদেব বলে সুপরে সুনহ রাজন, শ্রীকৃষ্ণ মাহাত্য অপূর্ব কথন। এই ভাগবতের মাহাত্য, শ্রীকৃষ্ণ মাহাত্য অপূর্ব কথন। মনচিত্ত বুদ্ধি তার নামে অহংকার, এই চারি গৃহ হয় জীবন মাজার। মনগৃহে বাহ্য কার্য হয় সম্পাদন, চিত্তগৃহে রসভোগ করে সর্বজন। বুদ্ধিগৃহে কর্মশক্তি এইভাবে হয়, অহংকারে মায়াভোগ জানিবে নিশ্চয়। অপূর্ব কাহিনী শুন কই তৎপর, মদনে করিলে ভস্ম দেব মহেশ্বর। দেব মহেশ্বরকে কিন্তু মদনে ভস্ম করছে। হর কুপানলে ভস্ম হইয়া মদন, রুক্মিণীর গর্ভে জন্ম হইল তখন। হর কুপানলে ভস্ম হইয়া রুক্মিণীর গৃহে গর্ভে সেই মদন জন্ম হইল তখন। যথাকালে মহাসতী প্রবেশিল তাই, পদ্মুন্য নামে থেকে আথইল দরায়। পিতা হতে নুন্নত পুত্র কোনমতে নয়, সম্বর নামেতে এক দৈত্যপতি রয়। পদ্মুনের হস্তে তার হইল নিধন, দৈত্যবরী হয় সেই রুক্মিণী নন্দন। সেই রুক্মিণী নন্দন হইছে। সুখদেব বলে রাজা কর শ্রবণ, পদ্মুন্য সম্বর কথা করিব বর্ণন। দৈবযুগে একদিন নারদ সুমতি, উপনীত দৈত্যপুরে সুননরপতি। মুনিবর হেরি দৈত্য আদর করিল, শীঘ্রগতি সিংহাসন হইতে উঠিল। পাদ্যর্ঘ লয়ে তারে করিল পূজন, বসিবারে মুনিবর দিলেক আসন। মুনিপাশে মৃদুবাসে করজুর করে, কইলেন দৈত্যরাজ তবে মুনিবরে। কি কারণ আগমন কর কহ মুনিবর, যে আজ্ঞা করিবে তাহা পালিব সত্য। মুনিবর তুমি নারদ যে আজ্ঞা করিবে আমি সেই আজ্ঞা পালন করব। মুনিবর কহে তবে দৈত্যের বচনে, আগমম মনসুন হয় যে কারণে। তবহিত চাই আমি তবহিতে রত, তোমার মঙ্গল বাঞ্ছা করি যে নিরত। সেই তু আগমনত হেতায় আমার, দ্বারকা নগরে জন্ম কৃষ্ণের কুমার। দ্বারকা নগরে কৃষ্ণের কুমার জন্ম। তব অরি হয় সেই সুনদৈত্য রায়, যে জনার হস্তে তব মরণ গনায়। সেই পদ্মুন হাতে তোমার মৃত্যু। কইলাম সার কথা তোমারে এখন, ইয়া সুযুক্তি তুমি করো চিন্তন। মুনির বচন শুনি বিস্ময় মানিল, করজুরে মুনি বলে জিজ্ঞাসা করিল। কহ দেব কি উপায়ে করিব এখন, তোমা বিনা হিত কয়ে নাহি হে নজন। এবে মুনিবর মুরে বলো উপায়, কিরূপে পাইব রক্ষা বলো আমায়। আমি কিভাবে পাইব রক্ষা। এত কই দৈত্যবর চরণে পড়িল, যতনে নারদ মুনি তাহারে কইল। শুন কই ওয়ে দৈত্য উপায় এখন, এই রেলা মহাশত্রু কর নিধন। বয়সে বাড়িবে শক্তি কইলাম সার, একালে উচিত হয় করিতে সংহার।
এত কই মনিবর করিল গমন, মনে মনে চিনতে তবে সম্বর তখন। সম্বর ভাবতে লাগলো দৈত্য। বদিতেছে মহাহরি মনেতে ভাবিল, দ্বারকা নগরে দৈত্য গোপনে আসলো বৈদ্যুন্নকে বধ করার জন্য। মহা মায়াধর দৈত্য মায়া প্রকাশিল, প্রলয় কালেতে যেন জটিকা উঠিল। বয়স 6 দিন মাত্র, সুতিকার গড়ে রুক্মিণী কুলেতে পুত্র আছে গুমবরে। রুক্মিণীর কুলে আছে। মায়া করি সেই পুত্র করিয়া হরণ, মহাবেগে শূন্যমার্গে করিল গমন। মহাসাগরের মাঝে ফেলাইয়া দিল, শত্রুনাশ হল ভাবি গৃহেতে চলিল। মৎস্যতে গিলিল সেই কৃষ্ণের নন্দন, না মরিলে সেই পুত্র রহে সচেতন। হেতায় সুতিকাগারে নাহেরে তনয়, কন্দন করে দেবী আকুল হৃদয়। কুতা গেল নবশিশু ভাবে মনে মনে, অশ্রু জলে মগ্ন তবে হইল নয়নে। পরে সেই মৎস্য এক দিবরে ধরিল, জালে বাঁধি সেই মৎস্য গৃহেতে চলিল। সেই মৎস্য আনি দিল দানব সম্বরে, হেরিল অদ্ভুত শিশু মৎস্যের উদরে। দর্শনে আনন্দিত সুন্দর তনয়, মায়াবতী পতিতবে দৈত্যবর কয়। পরম সুন্দর পুত্র কর দর্শন, যতনে ইয়ার তুমি করো পালন। মায়াবতী কন্দর্পরে পতিব্রতা রতি, হয়েছিল হরকূপে ভস্ম তার পতি। মহাদেব কথামিত সম্বর গৃহতে, ছিল মহারাজ পাচিকা রূপেতে। পরে মায়াবতী সতী দৈত্যের বচনে, যতনে পালন করে সেই রুক্মিণী নন্দনে। অপর সুনরায় অদ্ভুত কথন, আসিল দৈত্যর পরে নারদ তখন। মায়াবতী পাশে আসে হাসি হাসি কয়, তবপতি হয় এই কৃষ্ণের তো নয়। কহি শুনো মায়াবতী আমার বচন, সম্বর দৈত্যের ইনি করিবে নিধন। আমারের বাক্য কবু অন্যতা না হয়, ইয়ার হস্তে দৈত্য মরিবে নিশ্চয়। এতএব তুমি এরে করিয়া যতন, পালন করো এই রুক্মিণী নন্দন। শিখাও যে মায়াবিদ্যা তুমি গুণবতী, সেই বিদ্যা বলে নষ্ট হবে দৈত্যবতী। কইলাম সারবাক্য তোমারও এখন, তদন্তরে নিজ পুরী করিবে গমন। দ্বারকা নগরে যাবে তোমরা দুজনে, পরম আনন্দে রবে আমারও বচনে। এত করি দেবঋষি করিল গমন, মায়াবতী আহ্লাদেতে হইল মগন। তবে মায়াবতী সেই মুনির বাক্যতে, যতনে পালনে শিশু মহা আদরতে। শিশুর রূপতে সতী মগন হইল, যৌবন সময় তারে মনেতে চিন্তিল। দিনে দিনে বারে শিশু দেখিতে সুন্দর, মায়াবতী হেরে রূপ আনন্দে অন্তর। শশীকলা সমশিশু বাড়িতে লাগিল, শশীকলা সম সেই শিশু বাড়তে লাগলো, বাড়িতে লাগিল, অল্প বয়সে যৌবন হইল। মোহিত মদন রূপে মায়াবতী সতী, রূপহেরে বিচলিত হল গুণবতী। পরম পবিত্র কথা বাগবত সার, সুবোধ রচিল গীত আনন্দ অপার। প্রদ্যুন্ন কর্তৃক দৈত্যর বধ, সুখ কয়ে মহারাজ করো শ্রবণ। কিরূপে দেখায় বীর্য হরির নন্দন। নারদ মুখের অতি শুনিয়া ভারতী, আনন্দে চলিল মগ্ন পেয়ে নিজপতি। প্রদ্যুন্নের উপসতী মোহিত হইল, একেবারে কামানলে জ্বলিয়া উঠিল। রতিরসে মত্তধ্বনি হইল তখন, প্রদ্যুন্নের বিষয়ে মগ্ন করি দর্শন। মায়াবতী করি সম্বোধন, দেখি কার্য বিপরীত বল কি কারণ। কেন সতী মমাপতি এরূপ আচার, ইহার কারণ তুমি করগ প্রচার। তব আচরণে আমি বিস্ময়ে মগন, সবিস্তারে করমরি এসব বচন। এহে হীন কার্য কেহ না করিতে পারে, আশ্চর্য হইনু আমি তব ব্যবহারে। মায়াবতী বলে না তো স্থির কর মতি, রুক্মিণী তোমার মাতা শুনো সম্পত্তি। তোমার মা রুক্মিণী, আমি তব নাহি মাতা জানিবে নিশ্চয়। প্রদ্যুন্ন তোমার নাম, তুমি শ্রীকৃষ্ণ তো নয়। এই যে সম্বর হয় দৈত্যর ঈশ্বর, তবরই হয় সে যেন গুণাকর। এই দুষ্ট দৈত্য তোমা করিয়া হরণ, সাগর সলিলের মাঝে করে নিক্ষেপণ। তোমারে পাইনু আমি মৎস্যের উদরে, পাইনু সকল তত্ত্ব নারদ গোচরে। নারদের কাছে আমি শুনি সম্পত্তি, তুমি হ কামদেব আমি পত্নীরতি। এতএব শুননাথ আমারও বচন, মায়াময় বিদ্যা তব করহ গ্রহণ। মায়ার সাগর সেই দুষ্ট দৈত্য বর, কত মায়া জানে দুষ্ট শুনপ্রাণেশ্বর। বহু মায়া জানি আমি শুনপ্রাণ দন,
সেই বিদ্যা লও তুমি মঙ্গল কারণ। তবে দৈত্য শোনে তুমি যুদ্ধতে জিনিবে, তব অস্তে দৈত্যবর নিশ্চয় মরিবে। শিক মহাবিদ্যানাথ আমারও গোচরে, নিদন কর অরিদৈত্যর ঈশ্বরে। কহিনু তোমারে বে সব বিবরণ, মায়াবিদ্যা গুণমণি কর গ্রহণ। মায়াবতী বাক্য তবে কৃষ্ণের তনয়, আশ্চর্য বরিয়া ববে মানিল বিস্ময়। তবে মায়াবতী পাশে মায়াবিদ্যা লয়, শিখিল বিবিধ বিদ্যা রুক্মিণী তনয়। শিখি সেই মায়াবিদ্যা প্রদ্যুন্ন তখন, মহাবলবান হল রুক্মিণী নন্দন। পরে দুয়ে মহার মধ্যে নির্জন কাননে নিত্য বিহারাদি করে দুইজনে। মদনে মদনে মাতি করে বিহার, রতিসুখে মত্ত হয় আনন্দে অপার। নিত্য নবরসে মাতিয়া দুজনে, রতিসুখে মত্ত তাকে পাইয়া নির্জনে। একদিন বিবরণ শুনি মহামতি, দৈত্যতে দেখিল সেই দুষ্ট দৈত্যপতি। হেরিল দুজনে তবে হরিষে বিহার, তাহা দেখি মহাক্রোধে হইল তাহার। ক্রোধতে কাঁপিছে তনু লোহিত বচন, গণ গণ হয় তার হৃদয় কম্পন। কুপানলে উঠে জলে অশিলয়ে করে, বেগে যায় দৈত্যবর কাঠিপারে তরে। ক্ষুদে বীর নয়স্থির অধীর অন্তর, পদ্মুনের প্রতি তবে কয়ে দৈত্যবর। পরে পাপমতি তোর একই ব্যবহার, এহেন কার্য করি দুষ্ট তুই দুরাচার। পাপমতি অধগতি নাই তব মনে, হেন অপকর্ম কর মাতিয়া মদনে। বল দেখি দুরাচার এই দোরাতলে, মাতৃগামী কোন জন হয় কুতূহলে। রতিপতি কুদবরে করে দৈত্যপতি, ওরে কলঙ্কিনী তোর একই হল মতি। তুই বা এমত কর্ম কিমতে করিলে, কামেতে মাতিয়া তুই সকলেই বলিলে। একেবারে জ্ঞান হত আনন্দে মগন, দিক দিক তরে দিক হারালি চেতন। যাহারে পালন করি তনয় সমান, তারও সম কামে মত্ত নাই কিছু জ্ঞান। ধর্মবয় নাহি তোর ওয়ে পাপে মতি, জ্ঞান নাক পরকালে কি হইবে গতি। তব সম পাপিয়সী নাইক ভুবনে, দিক দিক শত দিক তোর এ জীবনে। কনেক আমার হাতে হইবে নিধন, পাপের উচিত ফল পাইবি তখন। পরে মদনের করে ওরে দুরাসর, তোরে জীবন আজি বদিব নিশ্চয়। দুগ্ধপানে কালো সর্প করিনু পালন, তাহারে ছাড়িয়া তবে দায় রতিপতি। অস্ত্রলয়ের অতিরে কামদেব দূরেতে ফেলাইল। বুমে পরি অচেতন হল দৈত্যবর, চেতন পাইয়া পুনঃ সক্ষুদ অন্তর। দড়ি গদা রক্ত করিয়া লোচন, পদ্মুনের উপরে করে বেগেতে ক্ষেপণ। উপরে করে ক্ষেপেতে ক্ষেপণ। পদ্মুন্ন মারিল গদা তাহারও উপর, দৈত্য গদা ছায়া চূর্ণ হইল সত্তর। গদার পহারে গদা করিনি বারণ, দৈত্যরে গদা মারিল তখন। ভীমমতি দৈত্যপতি হইল পতন, মায়াবতী দৈত্যবর মায়াতে মগন। মায়াবিদ্যা বলে তথা অদৃশ্য হইল, মেঘের ভিতরে দৈত্য প্রবেশ করিল। তথা হতে মহাকুদে পদ্মুন্ন উপর, বর্ষণ করিতে তাকে বৃক্ষ প্রস্তর। শূন্য হতে বৃক্ষশিলা হইল পতন, কোথা হতে কে পয়ারে না বুঝে তখন। কে বুঝে না কোথা থেকে হইল। সেই ক্ষণে মায়াবতী রুক্মিণী নন্দন, চিন্তিয়া করিল স্থির উপায় তখন। যত দেবগণ বিচারিয়া মনে, অলক্ষিত দনে। শুনকই কামদে প্রকৃত বচন, শিবানীর স্তব কর নহে অঘটন। নতুবায়ে সুলরক্ষা করিতে নারিবে, অবশ্যই সুলাঘাতে জীবন তেজিবে। তবে কামদেব অতি বিনয়, হিমবতী প্রতিস্তব করে। মানে হৈমবতী দুর্গার স্তব। বলে দুর্গা দুঃখ হরা দুর্গতি নাশিনী, অভয়া অম্বিকা দেবী অসুর গাতিনী, তুমি রক্ষা করো। দৈত্যবয় বিনাশিয়া মহাভয়ঙ্করা, অন্নদা অপরাজিতা অতি খরতরা। লুলজিব্বা দিগম্বরী নমুণ্ড মালিনী, ববজায়া মহামায়া বিকট হাসিনী। সবরিদে নৃত্য কর কালো সংহারিণী, মহাবলী মহেশ্বরী ত্রিনেত্র দারিণী। হৈমবতী ভাগবতী বিপদনাশিনী, তিতাপ হারিণী দুর্গে কালো নিবারিণী। এই রূপ স্তুতি করে কৃষ্ণের নন্দন, মহাকবি হলদৈত্য শূলপহরণ। মহাশূল মদনতে অঙ্গতে বাজিল, অঙ্গস্পর্শ মাত্রতা ধুলায় পড়িল। বিফল হইল অস্ত্র দেখি দৈত্যপতি, অত্যন্ত ব্যাকুল হয় অন্তরতে অতি। সেই কালে কৃষ্ণসূত সকুশ অন্তরে, ব্রহ্ম অস্ত্র নিক্ষেপিল দৈত্যের উপরে।
সেই অস্ত্রে সম্বরেরও মস্তক কাটিল, দুই খণ্ড হয়ে দৈত্য ভূতলে পড়িল। তাহা দেখি মদনেরও আনন্দিত মন, রতিসতী মহাসুখে হইল মগন। অস্ত্রে কাটি দৈত্যস্বর পড়িল ভূতলে, দেবগণ নৃত্য করে মহাকুতূহলে। পদ্মুনের উপরে করে পুষ্প বরিশন, বাজায় দুন্দুবি বাদ্য অস্পরা তখন। সুবুধ রচিল গীত শুনে যেই শোনে, পাপ তাপ সবতার হয় পলায়ন। পদ্মুনের দ্বারকায় গমন। শুক কয়ে মহারাজ কর শ্রবণ, হরি কথা মৃত্য হয় মুক্তির কারণ। পড়াতে শুনই সেই কথা সুধাময়, সম্বরে বদিয়া সেই রুক্মিণীত নয়। রতিসহ রতিপতি দ্বারকা আসিল, যুগ বলে শূন্যপথে পুরে প্রবেশিল। একেবারে অন্তপুরে করিল গমন, যথায় বিরাজ করে যত নারীগণ। সেই স্থানে রতিসহ রুক্মিণীত নয়, অকস্মাৎ আসি তবে হইল উদয়। চমকে বিজড়িতা মেঘের ভিতর, সেই রূপে দুইজনে দেখিল সত্তর। অজানু লম্বিত বাহু আরক্ত লোচন, বিস্ময় মানিল সবে করি দর্শন। তাহা মৃদু হাস্যযুক্ত বদন সুন্দর, অলকা আবৃত মুখ আঁকি মনোহর। তাই হেরি পুরবাসী যতেক রমণী, কৃষ্ণ ভাবি লজ্জাতুরা হইল অমনি। পরেতে বিশেষ ভাবি করি নিরক্ষণ, তখন মনেতে সবে করে চিন্তন। কৃষ্ণ নয় তবে এই হয় কোন জন, কোথা হতে এই ব্যক্তি আইল এখন। কিবা হেতু এই স্থলে সহসা উদয়, মনে ভাবি নারীগণ চিন্তান্বিত হয়। হেরিল রমণীর সঙ্গে পরম সুন্দর, বিস্ময় হইল মগ্ন আনন্দ অন্তর। না পায় ভাবিয়া কিছু ইয়ারও কথায়, পরেতে রুক্মিণী দেবী করে নিরীক্ষণ। দুহার বদন চন্দ্র যখন হেরিল, অমনি সে মনে মনে ভাবিতে লাগিল, হে পুত্র বিনাশ হলে সুতিকা আগারে, যে পুত্র বিনাশ হলে সুতিকা আগারে, এতদিনে এত বড় বড় হতো একেবারে। নতুবা ইয়ারে কেন করি দর্শন, স্নেহেতে অন্তরে মোরে করিছে এমন। অপরূপ রূপ সবে কৃষ্ণেরও সমান, বিভিন্ন নায়িক কিছু দেখিছে বয়ান। হেনবুধ মনে মনে হয়েছে আমার, ইনিই আমার সেই গর্ভেরও কুমার। তাই এ স্তনেতে ক্ষীর, জ্বরে কনে কনে, আনন্দে আকুল প্রাণ হেরিয়া নয়নে। কোথা বে কাহারও সুত না জানি কারণ, কোথা হতে এই স্থানে করে আগমন। কোন ভাগ্যবতী এর গর্ভেতে ধরিল, সেই পুণ্যবতী যে বা স্তনদুগ্ধ দিল। কৃষ্ণের মতন হেরি আকার ইয়ার, কৃষ্ণসম মধুময় হাস্য চমৎকার। কণ্ঠসম কণ্ঠস্বর, কৃষ্ণসম গতি, না জানি কোন জন আসিল সম্পত্তি। এইরূপ মনে মনে করিছে চিন্তন রুক্মিণী, হেনকালে আসি তবে তথা দেবনারায়ণ। দৈবকীয় বসুদেব হল উপনীত, হেরিয়া কুমারে সবে হইলা বিস্মিত। অন্তর্যামী নারায়ণ সবতত্ত্ব জানে, প্রকাশনা করিলে সবাকার স্থানে। হেনকালে আসিলে নারদ সৃজন, কৃষ্ণগুণ গানে সদা উল্লাসিত মন। রুক্মিণী তনয় সেই পদ্মুন্নে দেখিয়া একে একে বিবরণ করেন বসিয়া। সুতিকা গৃহেতে যবে হরে দৈত্যবর, সেই সব তত্ত্বকথা কয়ে গুণাকর। শুনিয়া সকল কথা যত নারীগণ, দৈবকীয় বসুদেব করিল শ্রবণ। শুনিয়া রুক্মিণী তবে আনন্দিত হয়, জানিয়া আপন পুত্র কুলে তুলিলয়। শত শত চুম্বে দেয় পুত্রের বদনে, রতিরে হইল কুলে তার আর নারীগণে। আনন্দে রুক্মিণী আঁকি করে চলো চল, পুত্রমুখ দেখে সতী বলিল সকল। পরেতে দ্বারকাবাসী সকলে জানিল, হেরিতে রুক্মিণী সুতে সকলে আইল। পদ্মুনে হেরিয়া সবে আনন্দ হৃদয়, পুলকে পুলিত তনু সবাকার হয়। রুক্মিণী প্রশংসিল পুরবাসী গণ, তব সম ভাগ্যবতী কে আছে ভুবন। মৃতপুত্র গৃহে এলো কি ভাগ্য তোমার, পুণ্যবতী হও তুমি জগতের সার। বধূ সঙ্গে এলো পুত্র তুমি ভাগ্যপতি, এই রূপে কয়ে যথা দ্বারকার যুবতী। দ্বারকার যুবতীরা বলতে লাগলো, হেরিয়া পদ্মন্য রূপ মোহিত সকল, অপরূপ রূপে সবে হইল চঞ্চল। রুক্মিণী ব্যতীত আরো যত নারীগণ, সবাকারে একেবারে বিচলিত মন। পুত্র দর্শনে করি মানস চঞ্চল, অপরে সে রূপে কেন না হবে বিহল। এই রূপে পুরবাসী সানন্দ অন্তরে, সুবোধ রচিল গীত অতি মনোহরে। মুখ্য অবিলাসী যারা ছাড়িয়া সংসার, শিহরি আরাধনা করে বারবার। শিহরি আরাধনা করলে সমস্ত কিছু মুখ্য লাভ হয়। সর্বভূতে আত্মরূপে করিয়া প্রবেশ, ত্রিভুবনে পালিয়াছে নিজ পরমেশ। মায়া দিয়ে প্রভু ত্রিভুবনকে পালন করেন।
মিছে মায়া মুগ্ধ হয় আজও আছো জীবগণ, হরিগুণ গাও সবে করে অনুক্ষণ। আগামীকাল আসবো সত্যভামার সঙ্গে আমার কৃষ্ণের বিবাহ নিয়ে। তো আজকে এইখানেই সমাপ্ত করি। ভাগবত বিশাল জ্ঞান কথা, এই জ্ঞান কথাতে আমরা জ্ঞান সাগরেতে দাঁড়িয়ে একটি শ্লোকও ভালোভাবে বলার মতো ক্ষমতা নেই আমাদের, কিন্তু যতটুকু কৃষ্ণে আমার অনাদিরাদি গোবিন্দের কৃপা যা মুখ নিশ্চিত, তাই আপনাদেরকে বলি, ভুল হলে মার্জনা করবেন, আপনাদের চরণ ধুলি আমার মস্তক দিয়ে কৃপা করবেন, যেন শেষের দিনে বৃন্দাবনে রাধা রাধা নাম করে এই নশ্বর দেহকে সজ্ঞানে রাখতে পারি। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।